বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় শনিবার থেকে তৃণমূল পর্যায়ে দেশ সংস্কারের লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আমরা যদি থাকি সৎ, দেশ সংস্কার সম্ভব, এই স্লোগান সামনে রেখে সারা দেশে যৌথ কর্মসভা করার উদ্যোগ নিয়েছে দলটির গুরুত্বপূর্ণ ৩ সংগঠন: যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। ২ দিনের এই কর্মসূচির প্রথম দিনে এই ৩ সংগঠনের স্থানীয় নেতাদের সঙ্গে আলোচনা সভা কিংবা কর্মসভা করা হবে। আর দ্বিতীয় দিনে বিএনপির আগামী দিনের রাষ্ট্র সংস্কারের কর্মসূচির লিফলেট বিতরণ এবং সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় সভা করা হবে। শুক্রবার বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে, যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ও স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসানের যৌথ নেতৃত্বে একটি টিম যাবে বরিশাল, খুলনা ও ফরিদপুর বিভাগে। স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল করিম পলের নেতৃত্বে আরেকটি টিম যাবে সিলেট, কুমিল্লা ও রাজশাহী বিভাগে। গত ১ দশকের বেশি সময় স্থানীয় সরকারসহ বিভিন্ন নির্বাচন বর্জনের কারণে নতুন প্রজন্মের অনেকের কাছে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ পরিচিত নয়। তাই আগামী নির্বাচনকে সামনে রেখে নতুন প্রজন্মের কাছে বিএনপির প্রতীক তুলে ধরার একটি লক্ষ্য থাকবে এই সফরে। এই সফরে ছাত্রদলের পক্ষ থেকে জেলা, উপজেলা পর্যায়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আলাপ আলোচনা করা হবে বলে জানান ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি আরও বলেন, আগামী দিনের বিএনপির রাজনীতি ও নির্বাচন নিয়ে সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণ, একই সঙ্গে তাদের সঙ্গে মতবিনিময় করা হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে পজিটিভ রাজনীতি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চিন্তা ভাবনার দিকটি জনগণের কাছে তুলে ধরতে চান তিনি। রেহমান মুন, সাউন্ড অফ নেশন।